আসসালামু আলাইকুম সবাইকে। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাই। তো এখানে যে মুরগিগুলো দেখতেছেন এটা হচ্ছে একদিনের বাচ্চাটা কিন্তু এখানে আনা হয়েছে। এটা কিন্তু প্রথম স্টেপ, যেটা হচ্ছে বোর্ডিংয়ের স্টেপে কিন্তু এখানে রাখা হয়েছে বাচ্চাগুলো। তো এখানে প্রায় 2000-এর মতো মুরগি আছে। তো এই মুরগিগুলো কিন্তু হচ্ছে আমাদের যে দ্বিতীয় স্টেপ, যেটা হচ্ছে পুলেটে কিন্তু আমরা নিয়ে যাব, এবং সেখান থেকে যদি আমরা মুরগিগুলো সেল দিতে পারি তাহলে কিন্তু মুরগিগুলো আমাদের সেল হয়ে যাবে। এবং যদি বাইচান্স যদি সেল না হয় তাহলে কিন্তু আমরা আমাদের ডিমের জন্য কিন্তু এই মুরগিগুলো কিন্তু রেখে থাকি। আমরা কিন্তু এই যে যে খাদ্যদ্রব্যগুলো আছে এগুলো হচ্ছে কোম্পানির খাদ্য, এবং সেই সাথে কাজী কোম্পানির হচ্ছে মুরগিগুলো। এই মুরগিগুলো কিন্তু আমরা হচ্ছে খুব যত্ন সহকারে এবং সুন্দরভাবে কিন্তু আমরা পরিচর্যা করে কিন্তু মূলত এক মুরগিগুলোকে কিন্তু আমরা তৈরি করে থাকি। তো যারা হচ্ছে পুলেট মুরগি নিতে চান তারা আমাদের এই ভিডিও দেখে বা আমাদের যে নাম্বারটি আছে নাম্বারে কথা বলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু আমাদের এখানে এসে মুরগিগুলো দেখে শুনে আপনারা নিয়ে নিতে পারেন।